বাংলা ঋতু বৈচিত্র্য। প্রাকথন। আমাদের এক বাঙালি কবি প্রিয় জন্মভূমির সৌন্দর্য দেখে অভিভূত ও মোহিত হয়ে লিখে গেছেন, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। এখানে লিখিত একটি শব্দ অতিশয়োক্তি নয়। আমাদের এই বাংলা ঋতুচক্র ঋতুতে ঋতুতে আমাদের বঙ্গমাতাকে যে নতুন নতুন পোশাকে সাজিয়ে দেয়, তা সকল দেশের সকল রানীর ঐশ্বর্যকে সহজেই হার মানায়। এমন পরিবর্তিত ঐশ্বর্য কখনো কি কোনো দেশ পেয়েছে? প্রাকথন। আমাদের এক বাঙালি কবি প্রিয় জন্মভূমির সৌন্দর্য দেখে অভিভূত ও মোহিত হয়ে লিখে গেছেন, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। এখানে লিখিত একটি শব্দ অতিশয়োক্তি নয়। আমাদের এই বাংলা ঋতুচক্র ঋতুতে ঋতুতে আমাদের বঙ্গমাতাকে যে নতুন পোশাকে সাজিয়ে দেয়, তা সকল দেশের রানীর ঐশ্বর্যকেই সহজে হার মানায়। এমন পরিবর্তিত ঐশ্বর্য কখনো কি কোনো দেশ পেয়েছে? প্রাকথন। আমাদের এক বাঙালি কবি প্রিয় জন্মভূমির সৌন্দর্য দেখে অভিভূত ও মোহিত হয়ে লিখে গেছেন, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। এখানে লিখিত একটি শব্দ অতিশয়োক্তি নয়। আমাদের এই বাংলা ঋতুচক্র ঋতুতে ঋতুতে আমাদের বঙ্গমাতাকে যে নতুন নতুন পোশাকে সাজিয়ে দেয়, তা সকল দেশে সকল রানীর ঐশ্বর্যকে সহজেই হার মানায়। এমন পরিবর্তিত ঐশ্বর্য কখনো কি কোনো দেশ পেয়েছে? বাংলা ঋতু। বাংলাদেশে 6টি ঋতু পালাক্রমে একের পর এক এসে বাংলার প্রকৃতিকে পত্রে পুষ্পে পল্লবে সাজিয়ে দিয়ে যায়। পৃথিবীর বার্ষিক গতির ফলেই ঘটে এই ঋতু পরিবর্তন। এই বঙ্গের প্রকৃতির রমণীয় আঙিনায় ষড়ঋতু যেন ময়ূরের মতো নৃত্য করে চলে। এমন ঋতু বৈচিত্র্য কোনো দেশে নেই। তাই কবি বলেছেন, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। বাংলাদেশের 6টি ঋতু পালাক্রমে একের পর এক এসে বাংলার প্রকৃতিকে পত্রে পুষ্পে পল্লবে সাজিয়ে দিয়ে যায়। পৃথিবীর বার্ষিক গতির ফলেই ঘটে এই ঋতু পরিবর্তন। এই বঙ্গে প্রকৃতির রমণীয় আঙিনায় ষড়ঋতু যেন ময়ূরের মতো নৃত্য করে করে চলে। এমন ঋতু বৈচিত্র্য কোনো দেশে নেই। তাই কবি বলেছেন, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। বাংলাদেশে 6টি ঋতু পালাক্রমে একের পর এক এসে প্রকৃতিকে পত্র পুষ্পে পল্লবে সাজিয়ে দিয়ে যায়। পৃথিবীর বার্ষিক গতির ফলেই ঘটে এই ঋতু পরিবর্তন। এই বঙ্গে প্রকৃতির রমণীয় আঙিনায় ষড়ঋতু যেন ময়ূরের মতো নৃত্য করে করে চলে। এমন ঋতু বৈচিত্র্য কোনো দেশে নেই। তাই কবি বলেছেন, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। গ্রীষ্মের দাবদাহ। প্রখর তপন তাপে আকাশ তৃষায় কাঁপে। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে প্রচণ্ড অগ্নিবাণে পৃথিবীকে বিদ্ধ করে আসে বছরের প্রথম ঋতু গ্রীষ্ম। রুদ্র ভৈরবের মতো গ্রীষ্ম তার প্রখরতা দিয়ে সমগ্র প্রকৃতিকে গ্রাস করে। পৃথিবী যেন কেঁপে ওঠে তারই ত্রাসে। সমস্ত নদীনালা গাছপালা শুকিয়ে যেন প্রকৃতি ঊষর মরুতে পরিণত হয়। এরই মাঝে দেখা যায় কালবৈশাখী। কালো মেঘে আশীর্বাদী বৃষ্টির ধারা হয়ে নেমে আসে তাপিত ধরণীর বুকে। গ্রীষ্মের দাবদাহ। প্রখর তপন তাপে আকাশ তৃষায় কাঁপে। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে প্রচণ্ড অগ্নিবাণে পৃথিবীকে বিদ্ধ করে আসে বছরের প্রথম ঋতু গ্রীষ্ম। রুদ্র ভৈরবের মতো গ্রীষ্ম তার প্রখরতা দিয়ে সমগ্র প্রকৃতিকে গ্রাস করে। পৃথিবী যেন কেঁপে ওঠে তারই ত্রাসে। সমগ্র নদী নালা গাছপালা শুকিয়ে যেন প্রকৃতি ঊষর মরুতে পরিণত হয়। এরই মাঝে দেখা যায় কালবৈশাখী। কালো মেঘে আশীর্বাদী বৃষ্টির ধারা হয়ে নেমে আসে তাপিত ধরণীর বুকে। গ্রীষ্মের দাবদাহ। প্রখর তপন তাপে আকাশ তৃষায় কাঁপে। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে প্রচণ্ড অগ্নিবাণে পৃথিবীকে বিদ্ধ করে আসে বছরের প্রথম ঋতু গ্রীষ্ম। রুদ্র ভৈরবের মতো গ্রীষ্ম তার প্রখরতা দিয়ে সমগ্র প্রকৃতিকে গ্রাস করে। পৃথিবী যেন কেঁপে ওঠে তারই ত্রাসে। সমস্ত নদী নালা গাছপালা শুকিয়ে যেন প্রকৃতি ঊষর মরুতে পরিণত হয়। এরই মাঝে দেখা যায় কালবৈশাখী। কালো মেঘে আশীর্বাদী বৃষ্টির ধারা হয়ে নেমে আসে তাপিত ধরণীর বুকে। বর্ষার আবির্ভাব। গ্রীষ্মের রুদ্র নীলার পর মেঘে মেঘে আকাশ ঢেকে আসে বর্ষা। আষাঢ় শ্রাবণ এই বর্ষাকালে মন গেয়ে উঠতে চায়। এসেছে বরষা, এসেছে নবীনা বরষা, গগন ভরিয়ে এসেছে ভুবন ভরসা। কালো মেঘের পাখায় ভর করে অফুরন্ত বৃষ্টির ধারা নিয়ে সবুজ সম্ভার নিয়ে হয় বর্ষার আবির্ভাব। বর্ষার নবীন জলধারা স্পর্শে প্রকৃতি সবুজ পোশাকে সাজে। বর্ষায় কৃষির উপযোগী ঋতু। তাই বর্ষার সমাগমে কৃষকের মুখে হাসি ফোটে। বর্ষায় নদী নালা খাল বিল জলে ভরে যায়। শস্য শ্যামলা হয়ে ওঠে বঙ্গভূমি। তবে মাঝে মাঝে অতিবৃষ্টি ডেকে আনে প্রলয়ঙ্কারী বন্যা। বর্ষার আবির্ভাব। গ্রীষ্মের রুদ্র নীলার পর মেঘে মেঘে আকাশ ঢেকে আসে বর্ষা। আষাঢ় শ্রাবণের এই বর্ষাকালে মন গেয়ে উঠতে চায়। এসেছে বরষা, এসেছে নবীনা বরষা, গগন ভরিয়ে এসেছে ভুবন ভরসা। কালো মেঘের পাখায় ভর করে অফুরন্ত বৃষ্টির ধারা নিয়ে সবুজ সম্ভার নিয়ে হয় বর্ষার আবির্ভাব। বর্ষার নবীন জলধারা স্পর্শে প্রকৃতি সবুজ পোশাকে সাজে। বর্ষার কৃষি উপযোগী ঋতু। তাই বর্ষার সমাগমে কৃষকের মুখে হাসি ফোটে। বর্ষায় নদী নালা খাল বিল জলে ভরে যায়। শস্য শ্যামলা হয়ে ওঠে বঙ্গভূমি। তবে মাঝে মাঝে অতিবৃষ্টি ডেকে আনে প্রলয়ঙ্কারী বন্যা।
বর্ষার আবির্ভাব। গ্রীষ্মের রুদ্রনীলার পর প্রখর মেঘে আকাশ ডেকে আসে বর্ষা। আষাঢ় শ্রাবণ এই বর্ষাকালে মন গেয়ে উঠতে চায়। এসেছে বরষা, এসেছে নবীনা বরষা, গগন ভরিয়ে এসেছে ভুবন ভরসা। কালো মেঘের পাখায় ভর করে অফুরন্ত বৃষ্টির ধারা নিয়ে, সবুজ সম্ভার নিয়ে হয় বর্ষার আবির্ভাব। বর্ষার নবীন জলধারার স্পর্শে প্রকৃতি সবুজ পোশাকে সাজে। বর্ষা কৃষির উপযোগী ঋতু, তাই বর্ষার সমাগমে কৃষকের মুখে হাসি ফোটে। বর্ষায় নদী নালা খালবিল জলে ভরে যায়, শস্য শ্যামলা হয়ে ওঠে বঙ্গভূমি। তবে মাঝে মাঝে অতিবৃষ্টি ডেকে আনে প্রলয়ঙ্কারী বন্যা। মেঘমুক্ত শরৎকাল। আমরা বেঁধেছি কাশের গুচ্ছ, আমরা গেঁথেছি শেফালির মালা, নবীন ধানের মঞ্জরি দিয়ে সাজিয়ে এনেছি ডালা। ভাদ্র আশ্বিন 2 মাস নিয়ে আসে সৌন্দর্যের রানী শরৎকাল। আকাশে ভেসে বেড়ায় বর্ষণক্লান্ত সাদা মেঘ, নদী তীরে কাশফুলের মেলা, শিশির কণায় আলোর ছটা, শিউলির সুবাসে পুজোর আবহে নেচে ওঠে হৃদয়। একসময় বিদ্যালয়ে ছুটির ঘণ্টা বাজিয়ে প্রবাসীদের ঘরে ফিরিয়ে এনে পূজা বার্ষিকীর নতুন গন্ধে আমেজে বয়ে শুরু হয় দুর্গাপূজা। তারপর একে একে আসে লক্ষ্মী পূজা, কালী পূজাও। উৎসবের মাস আস্তে আস্তে শেষ হয়ে যায়, শরৎ বিদায় নেয়। মেঘমুক্ত শরৎকাল। আমরা বেঁধেছি কাশের গুচ্ছ, আমরা গেঁথেছি শেফালির মালা, নবীন ধানের মঞ্জরি দিয়ে সাজিয়ে এনেছি ডালা। ভাদ্র আশ্বিন 2 মাস নিয়ে আসে সৌন্দর্যের রানী শরৎকাল। আকাশে ভেসে বেড়ায় বর্ষণক্লান্ত সাদা মেঘ, নদী তীরে কাশফুলের মেলা, শিশির কণায় আলোর ছটা, শিউলির সুবাসে পুজোর আবহে নেচে ওঠে হৃদয়। একসময় বিদ্যালয়ে ছুটির ঘণ্টা বাজিয়ে প্রবাসীদের ঘরে ফিরিয়ে এনে পূজা বার্ষিকীর নতুন গন্ধের আমেজ বেয়ে শুরু হয় দুর্গাপূজা। তারপর একে একে আসে লক্ষ্মী পুজো, কালী পুজো। উৎসবের মাস আস্তে আস্তে শেষ হয়ে যায়, শরৎ বিদায় নেয়। আমরা বেঁধেছি মেঘমুক্ত শরৎকাল। আমরা বেঁধেছি কাছের গুচ্ছ, আমরা গেঁথেছি শেফালির মালা, নবীন ধানের মঞ্জরি দিয়ে সাজিয়ে এনেছি ডালা। ভাদ্র আশ্বিন 2 মাস নিয়ে আসে সৌন্দর্যের রানী শরৎকাল। আকাশে ভেসে বেড়ায় বর্ষণক্লান্ত সাদা মেঘ, নদী তীরে কাশফুলের মেলা, শিশির কণায় আলোর ছটা, শিউলির সুবাসে পুজোর আবহে নেচে ওঠে হৃদয়। একসময় বিদ্যালয়ে ছুটির ঘণ্টা বাজিয়ে প্রবাসীদের ঘরে ফিরিয়ে এনে পূজা বার্ষিকীর নতুন গন্ধের আমেজে বেশ শুরু হয় দুর্গাপূজা। তারপর একে একে আসে লক্ষ্মী পুজো, কালী পুজো। উৎসবের মাস আস্তে আস্তে শেষ হয়ে যায়, শরৎ বিদায় নেয়। সমাহিত হেমন্ত। হিমের রাতে ওই গগনের দ্বীপগুলিরে হেমন্তিকা করল গোপন আঁচল ঘিরে। রূপসী বাংলা ঋতুরঙ্গে চতুর্থ ঋতু হেমন্তের আগমন কার্তিক ও অগ্রহায়ণ মাসে। হেমন্তের মুখ ঢাকা কুয়াশার চাদরে সে যেন একাকী পড়ছে জীবনের কোনো ধূসর পাণ্ডুলিপি। শীতের অল্প ছোঁয়া নিয়ে আসে হেমন্ত, তবু হেমন্ত ভরে দিয়ে যায় বাংলার শস্য ভাণ্ডারকে। মাঠে মাঠে সোনার ধান গেয়ে ওঠে নবান্নের গান। আসন্ন শীতের শূন্যতার আগে হেমন্ত পূর্ণ করে যায় জীবনের ভাড়ার। সমাহিত হেমন্ত। হিমের রাতের ওই গগনের দ্বীপগুলিরে হেমন্তিকা করল গোপন আঁচল ঘিরে। রূপসী বাংলার ঋতুরঙ্গে চতুর্থ ঋতু হেমন্তের আগমন কার্তিক ও অগ্রহায়ণ মাসে। হেমন্তের মুখ ঢাকা কুয়াশার চাদরে সে যেন একাকী পড়ছে জীবনের কোনো ধূসর পাণ্ডুলিপি। শীতের অল্প ছোঁয়া নিয়ে আসে হেমন্ত, তবু হেমন্ত ভরে দিয়ে যায় বাংলা শস্য ভাণ্ডারকে। মাঠে মাঠে সোনার ধান গেয়ে ওঠে নবান্নের গান। আসন্ন শীতের শূন্যতার আগে হেমন্ত পূর্ণ করে যায় জীবনের ভাড়ার। সমাহিত হেমন্ত। হিমের রাতে ওই গগনের দ্বীপগুলিরে হেমন্তিকা করল আঁচল ঘিরে। রূপসী বাংলার ঋতুরঙ্গে চতুর্থ ঋতু হেমন্তের আগমন কার্তিক ও অগ্রহায়ণ মাসে। হেমন্তের মুখ ঢাকা কুয়াশার চাদরে সে যেন একাকী পড়ছে জীবনের কোনো ধূসর পাণ্ডুলিপি। শীতের অল্প ছোঁয়া নিয়ে আসে হেমন্ত, তবু হেমন্ত ভরে দিয়ে যায় বাংলা শস্য ভাণ্ডারকে। মাঠে মাঠে সোনার ধান গেয়ে ওঠে নবান্নের গান। আসন্ন শীতের শূন্যতার আগে হেমন্ত পূর্ণ করে যায় জীবনের ভাড়ার। রুক্ষ শুষ্ক শীতকাল। শীতের হাওয়ায় লাগলো নাচন আমলকির ওই ডালে ডালে। পৌষ মাঘ মাসে হাওয়ায় নৃত্যের তাল সংযুক্ত করে আসে শীতকাল। সকালে চারিদিকে কুয়াশা ঢেকে গাঁদা, ডালিয়া, চন্দ্রমল্লিকার উজ্জ্বল হাসিতে ধীরে ধীরে শীতের আত্মপ্রকাশ। শীতের আবহে গাছপালা তার পুরনো পাতা ঝরিয়ে ফেলতে শুরু করে। এই শীতকালে এক জড়ত্ব যেন মানুষকে ঘিরে থাকে। এই মরশুমে বিশেষ আকর্ষণ পিঠেপুলির পায়েস আর নলেন গুড়ের সন্দেশ। রুক্ষ শুষ্ক শীতকাল। শীতের হাওয়ায় লাগলো নাচন আমলকির ওই ডালে ডালে। পৌষ মাঘ মাসে হাওয়ায় নৃত্যের তাল সংযুক্ত করে আসে শীতকাল। সকালে চারিদিকে কুয়াশায় ঢেকে গাঁদা, ডালিয়া, চন্দ্রমল্লিকার উজ্জ্বল হাসিতে ধীরে ধীরে শীতের আত্মপ্রকাশ। শীতের আবহে গাছপালা তার পুরনো পাতা ঝরিয়ে ফেলতে শুরু করে। এই শীতকালে এক জড়ত্ব যেন মানুষকে ঘিরে থাকে। এই মরশুমে বিশেষ আকর্ষণ পিঠেপুলির পায়েস আর নলেন গুড়ের সন্দেশ।
রুক্ষ শুষ্ক শীতকাল, শীতের হাওয়ায় লাগলো নাচন আমলকির ওই ডালে ডালে। পৌষ ও মাঘ মাসে হাওয়ায় নৃত্যের তাল সংযুক্ত করে আসে শীতকাল। সকালে চারিদিকে কুয়াশায় ঢেকে গাঁদা ডালিয়া চন্দ্রমল্লিকার উজ্জ্বল হাসিতে ধীরে ধীরে শীতের আত্মপ্রকাশ। শীতের আবহে গাছপালা তার পুরনো পাতা ঝরিয়ে ফেলতে শুরু করে। এই শীতকালে এক জড়ত্ব যেন মানুষকে ঘিরে থাকে। এই মরশুমের বিশেষ আকর্ষণ পিঠেপুলির পায়েস আর নলেন গুড়ের সন্দেশ। ঋতুরাজ বসন্ত, দক্ষিণ হাওয়ায় জাগো জাগো। শীতের জড়ত্বের অবসানে দক্ষিণ হাওয়ায় হিল্লোল তুলে ফাল্গুন চৈত্র মাসে হৈ হৈ করে এসে পড়ে ঋতুরাজ বসন্ত। পলাশ কৃষ্ণচূড়া আগুন ধরিয়ে দেয় দিগন্তে দিগন্তে। বসন্তের সখা কোকিলের কুহুতানে চতুর্দিক মুখরিত হয়। বসন্ত প্রেমের ঋতু, বাঙালির মনকে নতুন প্রাণের উদ্দীপনা এনে দেয়। বসন্তে রাধাকৃষ্ণের দোললীলার স্মরণে হোলি খেলার আসর জমে ওঠে। তাই কবির ভাষায় বলতে ইচ্ছা করে, রাঙিয়ে দিয়ে যাও যাও, যাও গো এবার যাওয়ার আগে। ঋতুরাজ বসন্ত, দক্ষিণ হাওয়ায় জাগো জাগো। শীতের জড়ত্বের অবসানে দক্ষিণ হাওয়ায় হিল্লোল তুলে ফাল্গুন চৈত্র মাসে হৈ হৈ করে এসে পড়ে ঋতুরাজ বসন্ত। পলাশ কৃষ্ণচূড়া আগুন ধরিয়ে দেয় দিগন্তে দিগন্তে। বসন্তের সখা কোকিলের কুহুতানে চতুর্দিক মুখরিত হয়। বসন্ত প্রেমের ঋতু, বাঙালির মনকে নতুন প্রাণের উদ্দীপনা এনে দেয়। বসন্তে রাধাকৃষ্ণের দোললীলার স্মরণে হোলি খেলার আসর জমে ওঠে। তাই কবির ভাষায় বলতে ইচ্ছা করে, রাঙিয়ে দিয়ে যাও যাও যাও, যাও গো এবার যাওয়ার আগে। ঋতুরাজ বসন্ত, দক্ষিণ হাওয়ায় জাগো জাগো। শীতের জড়ত্বের অবসানে দক্ষিণ হাওয়ায় হিল্লোল তুলে ফাল্গুন চৈত্র মাসে হৈ হৈ করে এসে পড়ে ঋতুরাজ বসন্ত। পলাশ কৃষ্ণচূড়ায় আগুন ধরিয়ে দিয়ে দিগন্তে দিগন্তে। বসন্তের সখা কোকিলের কুহুতানে চতুর্দিক মুখরিত হয়। বসন্ত প্রেমের ঋতু, বাঙালির মনকে নতুন প্রাণের উদ্দীপনা এনে দেয়। বসন্তে রাধাকৃষ্ণের দোললীলার স্মরণে হোলির খেলায় আসর জমে ওঠে। তাই কবির ভাষায় বলতে ইচ্ছা করে, রাঙিয়ে দিয়ে যাও যাও, যাও গো এবার যাওয়ার আগে। শেষ কথা, বাঙালির ঋতু বৈচিত্র্য এই জন্যই গুরুত্বপূর্ণ কারণ তার রূপের বিচিত্রতায় ধরা থাকে বৈপরীত্যের সৌন্দর্য। বাংলার মতো পৃথিবীর অন্য কোনো দেশে এই ঋতু বিচিত্র এত স্পষ্টভাবে লক্ষ্য করা যায় না। বাংলার ঋতুরঙ্গ যেন মানুষের জীবনের চলমানতায় গতিমানতায় মন্ত্র নিয়ে আসে। শেষ কথা, বাঙালির ঋতু বৈচিত্র্য এই জন্যই গুরুত্বপূর্ণ কারণ তার রূপের বিচিত্রতায় ধরা থাকে বৈপরীত্যের সৌন্দর্য। বাংলার মতো পৃথিবীর অন্য কোনো দেশে এই ঋতু বৈচিত্র্য এত স্পষ্টভাবে লক্ষ্য করা যায় না। বাংলার ঋতুরঙ্গ যেন মানুষের জীবনের চলমানতায় গতিময়তার মন্ত্র নিয়ে আসে। শেষ কথা, বাংলার ঋতু বৈচিত্র্য এই জন্যই গুরুত্বপূর্ণ কারণ তার রূপের বিচিত্রতায় ধরা থাকে বৈপরীত্যের সৌন্দর্য। বাংলার মতো পৃথিবীর অন্য কোনো দেশে এই ঋতু বৈচিত্র্য এত স্পষ্টভাবে লক্ষ্য করা যায় না। বাংলার ঋতুরঙ্গ যেন মানুষের জীবনের চলমানতায় গতিময়তার মন্ত্র নিয়ে আসে। চলমানতায় গতিময়তার মন্ত্র নিয়ে আসে।